জায়গাটা আসলে অনেক সুন্দর। পরিবেশটা দেখেন কত সুন্দর, ভালো লাগে আসলে, বোঝা যায় একটা যে অন্য একটা দেশে এত সুন্দর পানির মধ্যে যে রাস্তা করছে রাষ্ট্রপতি এলাকা, আব্দুল হামিদের এলাকায়, অনেক সুন্দর। এটা আসলে মানে চোখে তৃপ্তি পাওয়া যায় আর কি, যে আকাশের যে নীলগুলা দেখলে আসলে খুবই ভালো লাগে। আমরা সব বন্ধু বান্ধব মিলে ওই জায়গাতে নৌকা করে গেছিলাম আর কি। এই যে আমি এলো আপনার অটো নিয়েছিলাম আর কি, আমরা নৌকাতে যাওয়ার পর পরে ওই রাস্তাটা গেছিলাম। রাস্তাটা আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর রাস্তাটা, এবং প্লাস আপগুলা, আকাশের যে রঙগুলা আসলে অনেক সুন্দর চোখে আসে। এটার সামনে আপনার ওই অটোর গ্লাসের সামনে আপনার ভিডিও করছি, তো তার জন্য ভিডিওটা একটু হয়তো মানে ক্লিয়ার আসে নাই আর কি। তো আমরা যাচ্ছিলাম আসলে, এটাই মূল পয়েন্ট, এই জায়গাতেই আসলে মূলত সবাই যায়, গিয়ে আপনার ছবি তুলে, ছবি ধারণ করে আর কি। এই জায়গাটা আসলে দেখতে সুন্দর, অনেক সুন্দর জায়গা। এই জায়গাটাই আসলে মূলত মূল স্পট, যে দেখতে খুব ভালো লাগে, যে আকাশগুলো অনেক সুন্দর। এই অটো যাচ্ছিলাম, একটা ব্রিজ আছে সামনে, এরকম এর পুরো রাস্তাই আপনার খুব সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। যা আসলে কিছু সময়ের জন্য আমরা ওই নৌকা নিয়ে যাওয়ার পর ভালো লাগছিল আসলে। ওই সময়টা আসলে বিকেল টাইমটা অনেক ভালো লাগে, রোদ্র টাইমে তো বেশি একটা ইয়ে না। তো বিকেল টাইমটাই অনেক ভালো লাগে। যারা বাইকে যান তারা আরও বেশি খুব সুন্দর করবে, পুরাটা এই জায়গায় দেখতে পারেন আর কি। তো আমরা তো আর পুরো জায়গা দেখতে পারি নাই, হয়তো কিছু সাময়িক জায়গা ঘুরে দেখলাম। তো এর মধ্যে মূল স্পটে গেছিলাম আমরা, মূল স্পটটাই অনেক সুন্দর। মূল স্পটে যাওয়ার পরে খুব ভালো লাগছে। Iya, iya, Mas. Makan.